নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি ছোট্ট ক্লাস নেব। তোমরা কমিউনিকেশনের কিছু মডেল পড়তে গেলে যেগুলো অত্যন্ত প্রয়োজন সেই সম্পর্কে আজকে আমি আগে জানিয়ে দেব। তো কমিউনিকেশনের মডেল পড়তে গেলে প্রথমে তোমার জানতে হবে সেন্ডার কি, রিসিভার কি, চ্যানেলটা কি, আর নয়েজ প্রবলেমটা কি, এনকোড আর ডিকোডিংটা কি, এই কটি বিষয় আগে জানা প্রয়োজন। তো সেন্ডার কি, তুমি সকালে যখন তুমি তোমার গার্লফ্রেন্ডকে গুড মর্নিং বলে কিছু পাঠাও, গুড মর্নিং বলে SMS পাঠালে, তুমি যে তোমার গার্লফ্রেন্ডকে মর্নিং বলে SMSটা পাঠালে, এখানে তুমি হলে সেন্ডার, আর তোমার গার্লফ্রেন্ড যে SMSটা পেলো, তোমার গার্লফ্রেন্ড হলে রিসিভার। তাহলে সেন্ডার এবং রিসিভার কি বুঝলি? সেন্ডার, এখানে দেখো সোর্স বলে বুঝিয়েছি। সেন্ডার সেন্ডার এই রিসিভার তোমার জিএফ, তাহলে তুমি সেন্ডার, আর তোমার গার্লফ্রেন্ড রিসিভার। তুমি তোমার গার্লফ্রেন্ডকে যে SMSটি করছো, সেই SMSটি গুড মর্নিং SMS করলে, তো যে SMSটি করলে সেই SMSটি কিসের মাধ্যমে করলে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কিংবা ফেসবুকের মাধ্যমে, কিংবা টুইটারের মাধ্যমে, কিংবা মেসেজের মাধ্যমে। এই যে যতগুলি মাধ্যমে তুমি তোমার গার্লফ্রেন্ডকে SMS করলে, সেই মাধ্যমগুলিকে বলছে চ্যানেল। সেই মাধ্যমগুলিকে বলছে কি? চ্যানেল। সেই মাধ্যমগুলিকে কি বলা হচ্ছে? চ্যানেল। দেখো, তুমি তোমার জিএফ, তুমি মর্নিং SMS করলে, তাহলে মিডিয়ামটা কি? মর্নিং SMS করলে কিসের মাধ্যমে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই যে হোয়াটসঅ্যাপটা কি? হোয়াটসঅ্যাপটা হলো চ্যানেল। হোয়াটসঅ্যাপটা হলো চ্যানেল। তাহলে কি? তুমি সেন্ডার হয়ে গেলে, তুমি সেন্ডার, তোমার গার্লফ্রেন্ড যে মেসেজটা পেলে রিসিভার, হোয়াটসঅ্যাপটা হচ্ছে কি মিডিয়ামে, হোয়াটসঅ্যাপটা হচ্ছে চ্যানেল, হোয়াটসঅ্যাপটা চ্যানেল। আর তুমি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যানেল অনেক কিছু হতে পারে, ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, টেলিগ্রাম হতে পারে, ইত্যাদি। তাহলে তোমার এই যে তুমি SMSটি করলে, ওই SMSটি আমরা আমাদের ভাষায় ব্যবহার করি, কিন্তু যন্ত্রের ভাষা আলাদা। যন্ত্র তাদের কিছু টেকনিক্যালি কোডিং ব্যবহার করে। আমি যখন গুড মর্নিং লিখলাম, তখন যন্ত্র তার ভাষাতে একটি কোডিং করলো। সেই কোডিংটি মেসেজ হয়ে ডিকোড হয়ে তোমার গার্লফ্রেন্ডের কাছে পৌঁছাবে। তাহলে তোমার তখন গার্লফ্রেন্ড জানতে পারবে। আচ্ছা, তাহলে কি বুঝলে? তাহলে সেন্ডার কি বুঝলে? সেন্ডার তুমি, রিসিভার তোমার জিএফ, চ্যানেল হোয়াটসঅ্যাপ, এনকোড যন্ত্রের ভাষা। তুমি যখন পাঠাচ্ছ সেটা এনকোড হচ্ছে, তোমার গার্লফ্রেন্ড যখন পাচ্ছে সেটা ডিকোড হয়ে যাচ্ছে। এবার নয়েজ প্রবলেমটা কি? দাদা, নয়েজ প্রবলেমটা কি? তাহলে নয়েজ প্রবলেম হলো, তুমি তোমার গার্লফ্রেন্ডকে সকাল 8টা AM SMS করলে, কিন্তু তোমার জিএফ নেটওয়ার্কের প্রবলেমের জন্য
সেই এসএমএসটি পেল কখন? এসএমএসটি পেল 10টা AM। অর্থাৎ এই যে প্রবলেমটা এলো মাঝখানে, এই যে প্রবলেমটা এলো, সেই প্রবলেমটাকে বলা হচ্ছে নয়েজ প্রবলেম। তাহলে কি নয়েজ প্রবলেমটা কি? এই যে তুমি এসএমএসটা পাঠালে তোমার গার্লফ্রেন্ডকে, 8 AM, তোমার গার্লফ্রেন্ডকে পাচ্ছে 10টা AM। এই যে মাঝখানে যে প্রবলেমটা, নেটওয়ার্ক প্রবলেম, এই যে নেটওয়ার্ক প্রবলেমটি, এটি হচ্ছে এটি হচ্ছে নয়েজ প্রবলেম। নয়েজ প্রবলেম বিভিন্ন রকমভাবে হতে পারে। নয়েজ প্রবলেমকে ব্যারিয়ার বলা হচ্ছে, কমিউনিকেশন ব্যারিয়ার বলা হয়। নয়েজ প্রবলেমকে কমিউনিকেশন ব্যারিয়ার বলা হয়। অর্থাৎ নয়েজ প্রবলেম অনেক কারণে হতে পারে। নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, ডিস্ট্যান্সের কারণে হতে পারে। এগুলো নিয়ে অন্য ক্লাসে আলোচনা করব, তোমরা এটি জেনে নাও। তো থ্যাংক ইউ, এই পর্যন্ত রইল। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে আমি আরেকটু মোটিভেশন পাবো। আজ এই পর্যন্ত। অন্যদিন তোমাদের আলোচনা করব কমিউনিকেশনের কিছু মডেল নিয়ে।